পার্বতী। ওটা এখন হবে না, জিভে ব্যথা হয়ে গেছে, জিভ বার করতে করতে। আজকে রাতে বলছে আমার জিভে ব্যথা। হ্যাঁ, একটা প্রোগ্রাম আছে। ও আচ্ছা, কোথায় আমাদের মণ্ডপে? না না, সিনেমায় সিনেমায় চলো, দেখতে হবে পরে, খেয়াল রাখবে বাংলা সিনেমা। শিবের সাপ আর গলায় থাকছে না, বুকে বলছে আমি জঙ্গলে যাবো ছেড়ে দে। শিবের